হ্যালো ভিউয়ার্স, আজ আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো। আমরা বেবি বার্ডটির জন্য একটি বার্ড কেস অর্ডার করেছিলাম। বার্ড কেসটি আজই ডেলিভারি ম্যান আমাদের বাসায় ডেলিভারি দিয়ে গেল। তো আপনারা সাথে থাকুন। বার্ড কেসটি আমরা এখন ওপেন করব এবং বেবি বার্ডটিকে এই নতুন বাসায় ট্রান্সফার করব। পাখির বাচ্চাটিকে যখন বাসায় আনা হয়েছিল তখন তার জন্য কোনো ঘর ছিল না। তো আমরা বাচ্চাটিকে এভাবেই রেখেছিলাম। তা এখন বাচ্চাটির জন্য আমরা একটি নতুন ঘর এনেছি। আজকে ওই ঘরটি বাচ্চাটিকে দেব, পাখির বাচ্চাটিকে। আপনারা সাথে থাকুন। আমাদের আদিত্য এখন বার্ড কেসটি নিয়ে আসতেছে এবং আমাদেরকে সাহায্য করবে এটা খোলার জন্য। আপনারা দেখতে থাকুন। এখন বার্ড কেসটি ওপেন করা হচ্ছে। প্যাকেট থেকে বাইরে নিয়ে আসলাম। এখন দেখতে হবে এটা কিভাবে ঠিক করা যায়। আপনারা দেখতে থাকুন, আমরা এটাকে লাগানোর চেষ্টা করি। তো এখানে বার্ড কেসটি সেট করার জন্য আদিত্য আমাকে হেল্প করতেছে। আপনারা দেখতে থাকুন আমরা কতটুকু কী করতে পারি। সাথেই থাকুন। এইগুলো মনে হচ্ছে খাবার বা জল দেওয়ার জন্য পাখির সাইড করা আছে। এটা সম্ভবত টপ খাবার। Pull and set up. And this, yes. Wow. Adi have a good knowledge. Now, wait. Not continuing. আদিত্য খাঁচাটিকে ঠিক মতো লাগাচ্ছে মনে হচ্ছে আর কি। হ্যাঁ, পুশ করো, এইটা টান দিয়ে জাস্ট করে দেয়। বেঁধে রাখো। হ্যাঁ, এই পাশে আছে। না না, ঠিক আছে। এখন এটা এই সাইডে আসবে, এই সাইডে। হ্যাঁ, হ্যাঁ, ইয়েস, ঠিক আছে। এই পাশে দেখা পাবে না।
ইটস নট সো ইজি, একটু ডিফিকাল্টলি, তো আমাদের জন্য নতুন, সেই জন্য এটা আর একটু সময় বেশি লাগতেছে। সমস্যা না, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা অবশ্যই চেক করে দেবো। Okay, this is done. Yes. Okay, done. Itu kan dia punya. ওকে, উপরের অংশ কমপ্লিট, আমরা এখন নিচের অংশটা সেট করব। আদিত্য মনে করতেছে কিছু একটা রং হয়েছে, সেই জন্য আমাকে বলতেছে ওয়েট করো। এটা কিসের জন্য? কিসের জন্য এটা? ও আচ্ছা, ওটা পরে চেক করতে হবে। দেওয়া আছে দুটো কোথায়? এইটাও লাগানো। হ্যাঁ, এটা আগে লাগাতে হবে, তারপরে নিচে প্লেস করতে হবে। তো এটা পাখি বসে থাকার জন্য দুটো স্টিক দেওয়া আছে, স্টিক দুটো এখন আমরা লাগাবো। এটা উপরে ওই নামা এটা আরেকটা আদিত্য আবার এই সমস্ত কাজে ভালো এক্সপার্ট, সুন্দর লাগাতে পারে সবকিছু। দুই সাইডে দিলে ভালো। একটা নিচে এখন পাখিটির খাবারের যে পাত্র, খাবারের পাত্রগুলো আমরা এই কেসের সাথে ফিট করতেছি। এতে সহযোগিতায় আছে আমাদের আদিত্য সরকার, ওর অবদান সবচেয়ে বেশি খাঁচাটি ফিট করার জন্য। দেখতে থাকুন, আদিত্যটা ফিট করতেছে। এইখানে একটা স্প্রিং জাতীয় একটা ডোর আছে, ওইটার মধ্যে এই খাবারের পাত্রগুলো সেট করতে হয়, এবং ওই এই যে আপনারা যে দেখলেন এটা একটা শক্ত স্প্রিংয়ের মতো, এটার চাপে এটাকে হোল্ড করছে, তো এটা সহজে মুভ করবে না। আর একটা লাগাচ্ছে, নিচে অলরেডি দুইটা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই হলো 3 নম্বর, এটা হলো 4 নম্বর, আর একটা লাগাচ্ছে আরেকটা। এটাকে খুলতে হয়, খুলে এদিকে ফিট করতে হয়, এবং পাখিটা এই দিক থেকে খাবার খাবে। তো এখানে খাবার দিতে হবে, এবং এই ভিতর দিয়ে পাখিটা খাবার খাবে। এই যে আদিত্য হাত দেখতেছেন, ওইখানে যা পাখিতে খাবার খাবে ওই দিক দিয়ে ভিতর থেকে। এখন আমরা নিচের যে ট্রে, এই ট্রেটা সেট করবো। এটা একটা ট্রে নিচে থাকবে ময়লা টয়লা ফেলানোর জন্য, বা পাখিতে যদি পায়খানা করে তাহলে এটার মধ্যে থাকবে। পরে আমরা ওয়াশ করার সময় এটা বের করে ফেলে দেবো, ফেলে পরিষ্কার করে আবার নিয়ে আসা লাগিয়ে দেবো। আর এখানে ট্রের ভিতরে বসার জন্য, পাখি বসে থাকার জন্য একটা নেটের মতো আছে, নেট, সেটা এখানে থাকবে, এখানে পাখি বসবে। আর এই ট্রেটা এর ভিতরে থাকবে এখানে। তো এটা নিচের অংশ, কেসের নিচের অংশ। এখন আমরা এটা ঠিক করবো, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আর এটা হলো ওই পাখিটি মাঝে মাঝে বসবে, বসে দোলনা দিবে, সেই জন্য এটা দেওয়া আছে, এটা ভিতরে থাকবে।
এগুলো খেলনা এখান দিয়ে লাগাতে হয় এভাবে, আর যখন এটাতে সেভাবে খেলবে। এটা পাখিটির একটা খেলনার মতো, পাখিটি খেলা করবে, ওখানে বসবে বা লাল দিকে হয়তো একটু ঠুকর দিবে, নড়াচড়া করবে, সেই জন্য এগুলা হলো বেলের মতো দেখতে। বেলের মতো বলতেছে, এটা অনেকটা যে বেল আছে বেলের মতো। তো এখন এটা লাগাচ্ছে আদিত্য, আপনারা দেখুন, এটা লাগানো হয়ে গেছে। তো এখন দেখুন আমরা ওই নিচের যে অংশটা, এই যে ট্রে, যেটার মধ্যে পাখি বসে থাকবে বা পায়খানা করবে বা যেটাই হোক, ওইটা আমরা লাগাবো আর কি। ট্রেটা ওই পাশে থাকবে না? হ্যাঁ, রং ওই পাশে থাকবে। ট্রেটা তো পাঁচ থেকে থাকবে, ওই দিক থেকে ওই পাশে থাকবে। হ্যাঁ, ওকে। এটা আসলে তেমন কোনো কঠিন না, এটা জাস্ট টাইট ফিট। এটার স্লট আছে, ট্রেডের মধ্যে স্লট আছে, স্লটের মধ্যে বসে চাপ দিলেই এটা ফিক্স হয়ে গেল। আর বাড়তি কোনো কিছু নাই আটকে রাখার মতো, এটা জাস্ট টাইট ফিট। এই দেখুন আমাদের বেবি বার্ডের বাসাটি বা খাঁচাটি রেডি। এখন আমরা বার্ডটিকে ভালোভাবে এখানে ট্রান্সফার করতে পারবো। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ, আরেকটা জিনিস, এটা হলো বার্ড কেজের ভিতরে যাওয়ার দরজা। এটা উপরে টান দিলে খুলে, নিচে ঢেকে দিলে ক্লোজ হয়ে যায়। এখানে আরেকটি দরজা আছে উপরে, এটার মধ্যে স্প্রিং লাগানো আছে যাতে লাইক জাস্ট তাড়াতাড়ি ক্লোজ হয় একা। হ্যাঁ, এটা একটা স্প্রিংয়ের দরজা। এটা আপনি ছেড়ে দিলে অটোমেটিক ক্লোজ হয়ে থাকবে। এখানে একটা স্প্রিং আছে, এই স্প্রিংয়ের টেনশনে এটা বন্ধ হয়ে থাকবে। খুলে ছেড়ে দেন, বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা পাখিটিকে তার নতুন বাসায় হস্তান্তর করব, নতুন বাসায় ট্রান্সফার করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ওকে বাবা, হোয়ার ইজ দ্য পাখি? তো ভিউয়ার্স, আমরা আপনাদের আজকে পাখির বাসাটি কীভাবে সেট আপ করা হলো দেখালাম। আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে আসুন আমরা এখন পাখিটি তার নতুন বাসায় ট্রান্সফার করব। সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের পাখিটি এখন আমাদের পাখিটির নতুন বাসায় আমরা হস্তান্তর করব এবং আমরা পাখিটিকে একটি বাসা গিফট করতেছি, সুন্দর নতুন একটি বাসা। আপনারা দেখুন, সাথেই থাকুন। দেখেন পাখিটা কত সুন্দর, মুভ করে না, হাতের মধ্যে বসে আছে। নাইস, রাইট? খুব সুন্দর, ভেরি কিউট। ওকে, তাহলে আমরা পাখিটিকে তার বাসায় দিই। যাও তো বাবু, যাও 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 যাও। এখানে ভালো আছে। Did you go close the one? That পাখিটিকে window. পাখিটিকে আমরা তার নতুন বাসায় দিতে চাচ্ছি, কিন্তু যেতে চাচ্ছে না। কেন যেতে চাচ্ছে না? কি বাসাটা পছন্দ হয়নি, নাকি আমাদের ছেড়ে যেতে ইচ্ছে করছে না, সেটাই বুঝতেছি না। সারা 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 সারা। যাও যাও যাও, বাসায় যাও, তোমার বাসায় যাও, যাও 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 যাও, ভিতরে যাও। এবার যাবে না ও,
ওর বাসা কি পছন্দ হয় কিনা জানি না, নাকি আমাদের ছেড়ে যেতে ইচ্ছে করতেছে না, বুঝতে পারতেছি না। তবুও কিছু করার নেই, নতুন বাসা ওর জন্য কিনা আছে, ওকে দিতে হবে, ওকে রাখতে হবে বাসায়। আমি হাত দিয়ে ধরে দিচ্ছি। হ্যাঁ, এখানে। হ্যালো ভিউয়ার্স, ফাইনালি আমাদের পাখিটিকে আমরা নতুন বাসা দিতে সক্ষম হয়েছে এবং পাখিটা এখন তার নিজের ঘরে অবস্থান করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হচ্ছে যে পাখিটি খুবই আনন্দিত নতুন বাসা পেয়ে। সুন্দর দেখতেছে, কাঁধ হয়ে দেখতেছে। হ্যালো ভিউয়ার্স, তো আমাদের আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই, সি ইউ এগেন। Bye.